দাও তুমি আর খাবে মিঠু তোমার গায়ে এটা কি পড়ে আছে থামো কামড় দিও না মুখ পরিষ্কার করো মিঠু আর খাবে নাও এবার আসো এবার উড়াল দিয়ে আসতে হবে নাহলে দেবো না যাও গা যে আসবে সে পাবে হ্যাঁ আসো আসো তুমি কে করলে দেবো না আসো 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 কেমন মিঠু কেমন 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 মিঠু আসো হ্যাঁ পেট ভরে গেছে তো আর আসতে ইচ্ছে করতেছে না যাও গা নাও হাত দিয়ে ধরে খাও জমিদারি করা লাগবে না তোমাকে কে খাওয়াবে এখন দেখো অলস হয়ে গেছো তুমি খালি এবার পড়ুক কই ফেলে দিল হ্যাঁ